আরে বেলাল ভাই কাঁপতেছেন কেন ভাই? কি ব্যাপার ভাই? আর বললেন না ভাই, কি হইছে ভাই? সকালবেলা ভাই কোলবেলা ল্যাপের থেকে তলের থেকে বাইরে ভাই আর গোসল করতে মন চায় না ভাই। আচ্ছা তাই বেলাল এন্টারপ্রাইজে এসে বললাম ভাই। ভাই শীতের দিনে তো কেউই গোসল করতে চায় না, হ্যাঁ। কিন্তু গরম পানি হইলে করতে চায়। ভাই এই জন্যই তো বেলাল এন্টারপ্রাইজে এসে বললাম। কি গরম পানি দিব বেলাল এন্টারপ্রাইজ? আরে ভাই বেলাল এন্টারপ্রাইজে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছে হ্যাঁ। যেটা নাকি সেকেন্ডের মধ্যে বলে পানি গরম হয়ে যাবে ভাই। সেকেন্ডে পানি গরম? সেকেন্ডে ভাই পানি গরম, শুধু কারেন্টের লাইন দিবেন আর পানি গরম। এটা কি নিয়ে আসেন ভাই? ভাই মিয়াকো ব্র্যান্ডের হ্যাঁ। ইনস্ট্যান্ট শাওয়ার ভাইয়া। ইনস্ট্যান্ট শাওয়ার? ইনস্ট্যান্ট শাওয়ার মানে এটা কি শুধু শাওয়ারেই গোসল করবে নাকি ভাই? আরে না ভাই, এটা শাওয়ার, এটা মানে 2025 এর হ্যাঁ। একেবারে আপডেট মডেল। 2025 এর একেবারে আপডেট মডেল। আচ্ছা। এটা শাওয়ারও করতে পারবেন, সবকিছুতে এটা করতে পারবেন। 2025 ভাই, এখন 2024 শেষ হয় না। আরে ভাই 2024 তো আর কয় মাস, 25 আইতে আর কয় মাস বাকি? রাইট। এক মাস। তো আচ্ছা। এক দেড় মাস আগেই তো আপনার সবাই এসে পড়বো, তাই না? Right. এটা 2025 এর হ্যাঁ। ডিজিটাল ভাবে, ডিজিটাল প্যানেল, ডিজিটাল কিউট বেবি, কিউট বেবি। কিউট বেবি এইভাবে কাজ করবে না? এইভাবে একবারে শো টেম্পারেচারটা এখানে শো করবে। আচ্ছা। আপনি নিবেন, শাওয়ার সিস্টেমে গোসল করতে পারবেন, চাইলে অজুখানায়, ওয়াশরুমে, যে কোনো জায়গায় আপনি কল সিস্টেমে লাগাই দিবেন। ইনস্ট্যান্ট গিজার? ইনস্ট্যান্ট গিজার দেওয়ার সাথে সাথেই পানি গরম? দেওয়ার সাথে সাথে সেকেন্ডের ভিতরে পানি গরম। আচ্ছা, এটা লাগানোর কোনো ঝামেলা আছে নাকি ভাই? ছোট্ট একটা এটুকু একটা বাচ্চা আছে না, হ্যাঁ। এইটুকু বাচ্চাও পারবে। আচ্ছা, কেমনে ভাই? শুধু কারেন্টের লাইনের কাজটা জানা থাকলেই হয়। আচ্ছা, কারেন্টের লাইনে দিবে ভাই এখানে এই যে, হ্যাঁ। আচ্ছা সরি এটা ভুলিছে, আচ্ছা। এই যে এখান থেকে কারেন্টের লাইনটা লাগাবে। আচ্ছা। লাগানোর পরে একটা ছোট্ট কাজ, এখানে একটা পানির পাইপ লাগাবে। পানি পাইপ লাগাবে? এটা একটু ডিল করে লাগাবে, আচ্ছা, ওয়ালে লাগাবে? ওয়ালে লাগা পানি নিয়ে গোসল করতে থাকবে। আচ্ছা, এটা কি শুধু শাওয়ারে? শুধু শাওয়ার, এটা হলো শুধু শাওয়ার। হ্যাঁ। আপনি যদি চান এটাতে কল লাগাতে, হ্যাঁ। এখানে এল সিস্টেম করে দুইটা কল লাগায় দেন, আচ্ছা। শাওয়ার সিস্টেমে মানে করে নিতে কলও ইউজ করা যাবে, ইউজ করা যাবে, শাওয়ারও ইউজ ইউজ করা যাবে। এখন বলেন তো ভাই, অনেকের বাসায় গ্রামগঞ্জে যাদের হ্যাঁ। কুড়ে ঘর, টিনের টিনের ঘর আছে। ভাই, তারা চাইলেও কলম এই গিজারগুনি লাগাতে পারে না। না। এবং কি যে অনেক বৃদ্ধ বাবা মা আছে, সকালবেলায় গোসল করতে হয় কিংবা সকালবেলা উজু করতে হয়, তারা কলম শীতে ঠান্ডা পানিতে গোসল করতে গেলে একদিন, 2 দিন, 3 দিন পরে গোসল করে। ভাই আমার মতো লোকই ভাই 2 দিন 3 দিন পরে গোসল করার আচ্ছা, চেষ্টা করে। অনেকেই আছে আপনার মতো। তো ভাই আমার মতো লোকই 2-3 দিন করে ভাই, যেটা সত্য আমি করি ভাই, এটা একটা মানে দুষ্টামি করলাম। হ্যাঁ। এটা 2 দিন 3 দিন গোসল করে না ভাই, হ্যাঁ। তাদের জন্য এটা অবশ্যই দরকার, অবশ্যই দরকার। আচ্ছা। দিবেন, পানি গোসল করবেন। ডিসকাউন্ট না দিলে কিন্তু নিমো না। 4 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 4 থেকে 5,000, 4 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট। 4 থেকে 5,000। এবং এখানে 3 বছরের 3টা মডেল রাখা আছে। 3টা মডেল? 3 বছরের 3টা মডেল? হ্যাঁ 3 বছরের ভাই। 23 এর মডেল, এটা হচ্ছে 2023। এটা 24 এর, 24 এটা 25 এর, একেবারে 25 এর আপডেট মডেল 24 এ কিন্তু নিয়ে আসছে। এবং আচ্ছা। এটা যে নিলেন ভাই, হ্যাঁ। শাওয়ার অনেক কল নিয়ে ভাই প্রতারিত হয়েছি, Right. পানির সাথে আর্থিং এসে পড়ে। আচ্ছা। ভাই এটা কেমন? আরে ভাই এটা নিচ্ছেন হলো মিয়াকো ব্র্যান্ড। মিয়াকো ব্র্যান্ড মানে বাংলাদেশে প্রত্যেকটা 18 কোটি মানুষ থাকে, তাদের 17 কোটি মানুষই চেনে মিয়াকো ব্র্যান্ডের সম্বন্ধে। ভাই এটা কি অটোমেটিক করা আছে? এটা অটো, এটা সম্পূর্ণ অটো সেফটি ডিভাইস দেওয়া। আচ্ছা, কখনো যদি আপনি গ্যাস লিকেজ কিংবা সরি পানির আর্থিং কোনো সমস্যা কিংবা হয়, আচ্ছা। 9টা সেফটি দেওয়া আছে। 9টা সেফটি দেওয়া আছে। নরমাল যে কলগুনি ভাই পানির সাথে আর্থিং এসে পড়ে না, হ্যাঁ। এইটা কলম এরকম সমস্যা নেই। দেখেন বিল্ট ইন অটো ফ্লো সেন্সর কিন্তু দেওয়া আছে। আচ্ছা, দেখেন সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা পাবেন এই ইনস্ট্যান্ট শাওয়ার গিজার গুলোতে। হ্যাঁ, এখন আরেকটা কথা বলি ভাইয়া, টাকা পয়সা, আচ্ছা আপনি একটা কথা বলেন, টাকা পয়সা কাদের জন্য কামান? পরিবারের জন্য। পরিবারকে যদি সেভ না রাখেন, তাহলে সেই টাকার দাম আছে ভাই? কোনো দাম নাই ভাই। 2500-3000 টাকা দিয়ে কল দেওয়া নিয়েছেন, আপনার ওই ছোট্ট সোনামণিটা, সেই চাঁদের মতো মুখের মাটা কিংবা আমার চাঁদের মতো বউটা, তাদের যদি একটা আর্থিং এ কোনো সমস্যা এসে পড়ে, তো ভাই এই টাকা দিয়ে কি করবেন আপনি? কোনো দাম নাই। তো ভালো একটা মিয়াকো ব্র্যান্ডের একটা ইনস্ট্যান্ট শাওয়ার নেন, যেটা নাকি আর্থিং এর সমস্যা নাই, যদি ওরকম কোনো প্রবলেম হয় অটোমেটিকলি অফ হয়ে যাবে, এটা পানি বের হবে না। আচ্ছা, অটোমেটিকলি অফ হয়ে যাবে। তাহলে এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? হ্যাঁ, এটা মিয়াকো ব্র্যান্ড ভাই, আল্লাহর রহমতে আমি বলবো 8-10 বছরে কেনা লাগবে না। তারপরও কোম্পানি আপনাদের সান্ত্বনা করার জন্য 2 বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি, 2 বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 7 বছরের। নষ্ট ভাই, 4-5,000 টাকা ডিসকাউন্ট দিবেন। হ্যাঁ, দাম দিবেন কত দিলে? দাম দিচ্ছি ভাই, আমার কাছে খুব সীমিত প্রোডাক্ট, আমি ভাই দিমু 3 দিনের একটা অফার। 3 দিনে কেউ কিনতে পারবো ভাই? আমার কাছে অল্প সীমিত। 7 দিন দেন মিয়া ভাই, আমি জানি যে আমার কাছে যে কটা পর্যাপ্ত পরিমাণ মোটামুটি রাখছি, কিন্তু এটা আপনি পাবলিসিটি হওয়ার পর্যন্ত আমি 3 দিনেও দিতে পারবো না ভাই। 7 দিন করে দেন না ভাই, কি করেন না বকন ভাই, 7 দিন 5 দিন করেন, জান 7 দিন লাগবে না। 5 দিন। আরে ভাই আপনি ই করেন না তো ভাই, আমার কাছে একবার সীমিত প্রোডাক্ট আছে ভাই। আর 5 দিনের মধ্যে অফার ভাই, এটা শীতের আগে অফার দিচ্ছি ভাই, 3 থেকে 4,000 টাকা অফার। যদি শীতের মধ্যে নেন তাহলে সামনে শীত পড়ে যাবে ভাই, তখন কি আমাকে 2 টাকা কামাইতে দিবেন না ভাই? 5 দিন দেন।
আচ্ছা যান, আচ্ছা যান, 5 দিনের অফার। 5 দিন পরে যারা নিবে 3 থেকে 4000 টাকা বেশি পড়বে। আচ্ছা, এখন যে দামটা বলবো। আর এখানে বলে দেই 3 কোয়ালিটি। এটা হলো ম্যানুয়াল ভাই, প্রত্যেকটার সাথে শাওয়ার পেয়ে যাবে এবং এগুলি ফিটিং এর জন্য যা যা লাগে সবকিছু এখানে দেওয়া আছে ভাইয়া। ফিটিং এর জন্য যা যা লাগে সব দেওয়া আছে। এরকম কিউআর কোড আছে, একবারে অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট, এটা দেখে নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সবকিছু এখানে লেখা আছে ভাইয়া, সব দেওয়া আছে এখানে। আচ্ছা, তাহলে 3 মডেল। হ্যাঁ, একটু বলি, এটা হলো ম্যানুয়াল। অনেক বৃদ্ধ বাবা মা আছে যে ডিজিটাল গুনি পছন্দ করেন কিন্তু বোঝে না, তারা ম্যানুয়াল ভাবে ইউজ করতে পারবেন, এটা ম্যানুয়াল ভাবে। আচ্ছা, আর এটা হলো সেমি অটো, ইন্ডিকেটরটা শো করবে। এর থেকে প্রত্যেকটা হলো মিয়াকো মালয়েশিয়ান লেখাই আছে। এটা হলো আপনি ইন্ডিকেটরটা শো করবে, মিডিয়াম হাই লো করে নিতে পারবেন। কুসুম কুমুর পানি যদি চান একবারে ডাইরেক্ট সরাসরি কুসুম কুমুর পানি, সেটাও দিতে পারবেন। আর এটা হলো টেম্পারেচার, এখানে টেম্পারেচারটা শো করবে। ভাই সবচেয়ে কষ্টকর কথা কি জানেন, ঢাকা শহরে ভাই ছোট্ট ছোট্ট ঘর, সেই ঘরে না আমরা ভাড়া থাকি, কিন্তু বাড়িওয়ালা কজন ভাই, ভাড়াটাই বেশি, তো ভাড়া থাকি। দেয়াল কিংবা ফুডি করতে কিংবা ইসে বাথরুমের উপরে যদি আমরা গিজার লাগাতে চাই তো গিজারের লাইন থাকে না, কিংবা দেয়াল ফুটা করতে দেয় না। আর ভাই এই প্রবলেম ওই প্রবলেম, এই জন্য কি আমরা শীতের ফিল্টার নিব না, অবশ্যই গোসল করব না, তাদের জন্য ইনস্ট্যান্ট আপনি বাসা চেঞ্জ করছেন, আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তাহলে কোনটার প্রাইস কত থাকবে? এটা রেগুলার যে কোনো শোরুমে যাবেন ভাই, আমি যে 5 দিনের অফার, 3 দিনই মুখে পড়ে 5 দিনের অফার, 5 দিন পরে এই দামটা পড়বে। এটা 5 দিন পরে পড়বে হলো 13500 টাকা, কিন্তু আজকে থাকবে, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাকে 9500 টাকা, 9500 টাকা। এটা পড়বে সেমি অটো যেটা 14500 টাকা 5 দিন পরে, কিন্তু এখন বর্তমানে 5 দিনের জন্য মাত্র 10500 টাকা, 10500। তারপরে এই যে ফুল ডিজিটাল আমার পছন্দের ভাইয়া, এটা যে কোনো বাংলাদেশ যে কোনো শোরুমেতে নেবেন 15500 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র দিচ্ছে আপনাকে 11500 টাকা 5 দিনের অফার। 5 দিনের অফার। অর্ডার করার সিস্টেম কি ভাই? যারা আমার শপে আসতে চাচ্ছেন ভাই, আমি একটা কথা বলে দিই, আমাদের শপটা একটু দেখে নেবেন, একটু বেলাল এন্টারপ্রাইজ কলম আমার এখানে, আমার যারা ভিডিও দেখেন তারা আমার এখানে ট্রেড লাইসেন্সটা দেওয়াই আছে। হ্যাঁ, আমার ট্রেড লাইসেন্সটা দেখে তারপর নেবেন, কারণ আমার ভিডিওটারে অনেকে ই করে ভাই এটাই বেলাল এন্টারপ্রাইজ আসেন তো উল্টাপাল্টা দিয়ে দেয়, তখন বদনামটা আমার হয়। তার জন্য আমার দোকানে এসে দেখে বুঝে শুনে নেন। যারা আমার শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারটা সবাই চিনে ভাইয়া, কাঁচা বাজারের সামনে এসে 17 তলা ভবন, নিচতলা বিশ্বাস বিল্ডার, নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে লোক দিয়ে নিয়ে আসতে পারবো। আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই 3টা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। 1 থেকে 1500 টাকা অ্যাডভান্স করেন, পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে, তো দর্শক দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।